আমার কে রু নাই ও বাবা আ উ আই রে চিন্তা করেন সামনে এমন একটা লোকের মেয়ে বিয়ে করছি চিন্তা করেন রে তাহলে লোকটা আবার এই কথা খবর আজ আমার মেয়ের একটা সমস্যা আমি বিয়ে করছি বড় নে বাসর করে গেছি এখন দেখে কাল ঠাস ঠুস ঠাস সুস পাবে মনে করেন যে কি করি কি করি এখন আমি কই কে রে নতুন নতুন বিয়ে গেল বাদে গুলাগুলি বাচ্চাকে এখন ভালো করে খেয়াল করে দে যে আমার বউ মানে ঠাস ঠাস করে পাত্তাছে পাত্তাছে আমি কি করি হন এই বউ তো নিয়ে বাড়িতে যাবো কি ভাবি রে মনে করেন যে আমি এই বউ নিয়ে জেন্দাই যাই মাসে কজে সাউন্ড সিস্টেম বাজাই দিবা যে ঠিক আছে যদি আমার বাড়িতে ঠিয়া যাও তাহলে আমার জানে খুলাইব আমার তো জাহানো খুলবো না কিন্তু মনে করে যে আমার তো জাহানো খুলাই না বুঝছো কি তুমি একটু ডাক্তার দেখাইও এইটা বেশি দিন থাকবো না বেশি দিন তো থাকবো না আমি কই যে আমনে যে মেয়েরা বিয়ে দিলেন আমনে বেজে যে মেয়েরা এই রোগটা হারাই বিয়ে দিবেন না বাবা দেশু তোমার ঠান বিয়ে দিছি এই রোগ হেসু খুব কম আসাল এখন তোমার কাছে যাই আমি রেগেছে কাক না আমার কি করবার ক ও আমনে বাতে সান কম আসাল না আমার আমার বাতে যে সান বাসতে না হ্যাঁ আমনে কোন আল পাইছেন দেখেন আমি তোমার একটা কথা কই তুমি একটা বার এইবার দেখাইলে আমার মেয়েরা নিয়ে যাও বাবা তুমি একটু বুঝাইলে এই বুঝবো বুঝবো তো আমরা রাজনীতি বুঝছেন না কে মনে করেন যে রাইতে গড়ে হয়ে থেকে আঙ্গচ আশেপাশে যদি মানুষ আছে একটা লোক গম্বার হারে না বাবা তুমি নেও না এই যে পথে থেকে একটু ডাক্তার দেখে নিয়ে যাইও এদিকে টাঙ্গাইল যাবে গা টাঙ্গাইল যাইয়া একটু ডাক্তার দেখে নিয়ে গেলে ভালো হবো আমার দেখেন সে কি দেখি কয় মেজাজটা খারাপ না আমি বিয়ার পরের দিনই বেঁচে ডাক্তার নিয়ে চলে ডাক্তারের ব্যাগ না থুয়ে বলাইছে জানেন কি হাই রে হাই এখানে দেখো বাবা না ভালো হাই এই একটা বার আমার মেয়েটা তুমি নেও যদি এইবার আর না হারে তাইলে আমার কপালে তো দুঃখ হবই দুঃখ তো হবই মনে করেন যে আপনার কপাল তো গেছে আমারও একবারে গেছি একবার বিনাশ আপনি মেয়েরা ভালো বুঝাই কয়ে দেন বুঝছেন কি জান দিয়া হেন বইলাম এনে একটা কেলেঙ্কারের মধ্যে ভরে গেলাম তাই কথা দিয়ে এটা কোনো কথা হইলো নাকি আমি একটা বড় লোক হিষ্ট বেষ্ট বেড়া চাও বলে দেখেন আমি কি ওনার হ্যান্ডসাম কম কি ওর হ্যান্ডসাম থেকে বিয়ে করছি খালি পা দে ঠাস ঠুস করে যাই কি করবো বিয়ে করছি ওর বউ তো সারা দিলে বেশি খারাপ হবো খারাপ হবো না গা আমার নানি সবসময় কয় পাদে পাদুন্তি পাদে ভাগ্যবতী পাদ নাই যার আমার পাতে মনে হয় গন্ধ আছে আমার পাতে গন্ধ নাই না তোমার পাতে গন্ধ নাই তো তোমার পাত মনে করো কি তাছাড়া
বজুদি তাহলে পাতা পাতি গরম আছে খারাপ খবর তে তেলে মনে করো যে হ্যাঁ তোমার অবস্থা দেখতাছি তুমি তো পাতা পাতির মধ্যে একবার হিট ও বোকা আমারে যত মানুষ চিনে বুঝছো এই পাদের লিগেই চিনে তুমি পাদেই ভাইরাল পাদেই ভাইরাল লাগো তুমি ভিউ তো মানলে একদম ঠিক ভিউ টাইগার যাই টাইগার কথা কই আর কার সামনে পাদ দিও না দিমু না না আচ্ছা ঠিক আছে তাহলে প্রমিস আমার সাথে প্রমিস আমি এমনিতে হাড়ের রোগী তারপর আবার তোরফ আমার কি করলাম বুঝলাম না কিছু বোম ফুটলো নাকি দোস্ত আমি তো হঠাৎ করে শুনছি রে দোস্ত তোর তো অভ্যাস হয়ে গেছে হ্যাঁ ভাই তুমি জানো না এটা আমার হজম শক্তি মানে আমি কই দিলাম নয় তোরা ডরাই তো তুমি কইতা যে বাজি ফুটাইতেছে বাজির শব্দ তো আলাদা বুঝো নাকি তোমারে কইছে আমার পাদের শব্দ আর বাজির শব্দ প্রায় এক রকমই ওই এক রকমই তাই না ও তাহলে তো তোমার আমি বিভিন্ন জায়গায় ফট খবর না বাড়া দেহাম মাঝে তো আজরে কথা রবে ওই গো কোনে গেলা ওলাইতাইছে বাইতে বনিয়া গামছাড়া নিয়া হো আই আই তো পাদাবাদি শুরু করে দিব ও তাড়াতাড়ি আও আর গামছাড়া নিয়া হো তুমি গামছাতে কি করবা গামছাতে কি করুম তুমি বুঝো না না ওই যে পোলার বউ আইতাইছে আই আই তো শুরু করে দিব হো ঠিকই কইছো বউটা দেখতে সুন্দর কত সুন্দর খালি খায় পাদে খালি পাদে এরই সমস্যা বহনে মেয়েটার একটাই দোষ বুঝছো শুনো তুমি কার কোন হানা মেয়ে পাইছিল না আরে আমি কি জানি যে মেয়ের অসুখ আছে মেয়ের এই সমস্যা মেয়েটার দেখতে সুন্দর সব দিকেই ভালো তাহলে ওই মেয়ে কে আর না আনবো ভাই তাহলে দিয়ে ঠিকই কইছো আমার একটা মাত্র ভুল আমি দেখে শুনে ভালো একটা বউ আনবো আর কি একটা বউ আনছি খালি পাদে খালি পাদে এটা তো একটা রোগ বুঝো না কে এটা তো আর আমি জানি না আমার তো হে বাইতে থেকেও কয় নাই বিয়াই যে আমার মেয়ের অসুখ আছে কইলে তো মেয়ে আনতাম এলাকার মাইছি কি কই হুনছ কই তোমার বউ পোলার বউ খালি পা দে খালি পা দে আছে এই সমস্ত কথা বাদ দাও তুমি গামছা নো নাকি এই যে গামছা নানছি গামছাটা আমার তোমার গামছা কো আমি গামছাতে কি করমু মুখ বান্ধবা না ও হ্যাঁ মুখ তো বান্ধুরে লাগবো না তো পাদের গন্ধে থাকা যাবো না আমি কাপড় দিয়ে বান্ধবো আচ্ছা ঠিক আছে বান্ধব আচ্ছা কোন সময় না আবার আইয়ে পরে আইয়ে ঠা ছুচ শুরু করে দিব আমার কি ভাগ্যটা ভালো তোমার এই ব্যারামটা নাই আমার এই ব্যারাম থাকবো গেলে তোমার তো কথা হল না কথা হলে বাসি না আরে এটা কইতাছি তোমার নাই দেই তো কইতাছি থাকলি তোর কইতাম না বান্ধব বান্ধব আমার কোন সুন্দর নেই আমারে অবস্থা কে
নাক বানো না এটু পরেই তো ধাম ধুম শুরু হয়ে যাবো এই তো নাক এই নাক বান্ধা লাগছি আরে না পাগল বুঝো না আমার নগে রাস্তা প্রবেশ করছে বুঝছো কি এর নাক দিব না বুঝছো নাক দিব না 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 খুলো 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 মা নাকে গাবো চলো আর করব না তো না বুঝিস কেলি আমি ওর জামাইও আমার নাকে কথা দিছে বুঝছো কি আচ্ছা ঠিক আছে আর কোনো সমস্যা নাই মন হয় যে দাও বসে দিবা Yeah.